তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও ওয়েলকাম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। মোবাইল বাজার .com চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে হাজির করেছি পোকো এম সিরিজের দুটি স্মার্টফোন। তো বন্ধুরা, প্রথমেই যে স্মার্টফোনটি দেখাবো সেই স্মার্টফোনটি পোকো এম সিরিজের একটি 5G স্মার্টফোন পোকো M4 5G, এবং দ্বিতীয় যে স্মার্টফোনটি আমি দেখাবো সেটি পোকো এম সিরিজের আরও একটি 4G স্মার্টফোন পোকো M4 Pro 4G। পোকো M4 5G এবং পোকো M4 Pro 4G এই দুটি ফোনের আজ আমরা আনবক্সিং এবং ফুল স্পেসিফিকেশন কম্পেয়ার করব একই সাথে, এবং দেখব কোন ফোনটি আপনার জন্য খুব বেস্ট এবং পারফেক্ট। তো প্রথমেই আমরা এই দুটি ফোনের প্রাইস আগে জেনে নেব। তো প্রথমেই দেখব পোকো M4 5G। এই ফোনটি 4GB 64GB র্যামের অফিসিয়াল বাজার মূল্য 11,999 টাকা এবং 6GB 128GB র্যামের অফিসিয়াল বাজার মূল্য 13,999 টাকা। তো অপরদিকে পোকো M4 Pro 4G এই ফোনটি 6GB 128GB র্যামের অফিসিয়াল বাজার মূল্য 13,999 টাকা এবং 8GB 128GB র্যামের অফিসিয়াল বাজার মূল্য 14,999 টাকা। তবে এই দুটি ফোনের সমস্ত ভেরিয়েন্টই আপনি বিভিন্ন অনলাইন ই কমার্স সাইটে ক্রেডিট কার্ড অফারের মাধ্যমে অফিসিয়াল বাজার মূল্যের উপরে 10% ডিসকাউন্টে খুব ভালোভাবেই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই স্মার্টফোন দুটি ইয়েলো কালারের বক্সের সঙ্গে সিল প্যাক হয়ে এসেছে। বক্সের ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন পোকো নামের ব্র্যান্ডিং এবং বক্সের উপরে বড় বড় অক্ষরে মডেলের নাম আপনি লেখা দেখতে পাবেন। সেই সাথে সমস্ত দর্শক বন্ধুদের ওয়েলকাম জানাচ্ছি আজকের ভিডিওতে। ইন্ডিয়ার বন্ধুরা তো আছেনই, বিশেষ করে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন তাদেরকে আবারও ওয়েলকাম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে মোবাইল সংক্রান্ত সব নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যেসব দর্শক বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বক্সটি ওপেন করতেই আমরা বক্সের মধ্যে দেখতে পাচ্ছি দুটি ইয়েলো কালারের মিনি বক্স, এবং বক্সের উপরে হলুদ কালোর সংমিশ্রণে পোকো নামটি ব্র্যান্ডিং করা, এবং বক্সটির ব্যাক সাইডে আমরা দেখতে পাচ্ছি একটি করে সিম রিজেক্টর পিন, এবং বক্সের মধ্যে কিছু কাগজপত্র আছে। বক্স দুটির মধ্যে আমরা আরো পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। শুধু তাই নয়, ফোন দুটির সেফটি এবং প্রোটেকশনের জন্য কোম্পানি কিন্তু এখানে খুব সফট এবং ফ্লেক্সিবল হোয়াইট কালারের দুটি কভার দিয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুটি বক্সের মধ্যে দুটি মেন ড্রাইভ, অর্থাৎ দুটি স্মার্টফোন। ফোন দুটির ডিটেলস তো আমরা কম্পেয়ার করবই। তো এখনই ইচ্ছা করছে ফোন দুটির উপরের প্লাস্টিক দুটি সরিয়ে এখনই ফোনটি দেখি ফোনটির লুক দেখতে কেমন। তো এখনই আমি ফোন দুটি দেখছি না, তার আগে দেখব কোম্পানি বক্সের মধ্যে আর কি কি দিয়েছে। তো স্মার্টফোন দুটির বক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চার্জার অ্যাডাপ্টার এবং ইউএসবি কেবল। তো প্রথমেই দেখব পোকো M4 5G তে কোম্পানি দিয়েছে 22.5 ওয়াটের একটি চার্জার অ্যাডাপ্টার, এবং সঙ্গে দিয়েছে একটি ইউএসবি কেবল, টাইপ সি ইউএসবি কেবল। এবার আমরা দেখব পোকো M4 Pro চার্জার অ্যাডাপ্টারটি কোম্পানি কত দিয়েছে। বাও, এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি 33 ওয়াটের ফাস্ট চার্জার, যা দিয়ে 1 ঘন্টার মতো কিন্তু ফোনটি পুরোপুরি ফুল চার্জ করবে। তো এবার আমরা দেখব এই দুটি ফোন আনবক্সিং করে আমরা কি কি পেলাম। পোকো M4 5G তে আমরা পেলাম একটি 22.5 ওয়াটের চার্জার অ্যাডাপ্টার, একটি হোয়াইট কালারের টাইপ সি ইউএসবি ডাটা কেবল, সিম রিজেক্টর পিন, ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড, পেলাম মেন ড্রাইভ অর্থাৎ স্মার্টফোন, এবং একটি হোয়াইট কালারের সাদা ফ্লেক্সিবল সুন্দর কভার। পোকো M4 Pro 4G তে আমরা পেয়েছি একটি 33 ওয়াটের ফাস্ট চার্জার, একটি হোয়াইট কালারের ইউএসবি টাইপ সি ডাটা কেবল, সিম রিজেক্টর পিন, ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড, মেন ড্রাইভ অর্থাৎ স্মার্টফোন, এবং একটি হোয়াইট কালারের সাদা ফ্লেক্সিবল সফট কভার। তো এবারে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা আপনাদের সামনে হাজির করেছি দুটি স্মার্টফোন দুটি কিন্তু বাজারে সব থেকে হিট কালার ইয়েলো কালারের। বাও, ফোন দুটির ব্যাক সাইডে পোকো কিন্তু সুন্দর অসাধারণ লুক দিয়েছে, এজন্য পোকোকে অসংখ্য ধন্যবাদ। আমার লেফট হ্যান্ডে রয়েছে পোকো M4 5G এবং আমার রাইট হ্যান্ডে রয়েছে পোকো M4 Pro 4G। এই স্মার্টফোন দুটির মধ্যে সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করছি পোকো M4 Pro 4G। এই ফোনটি কিন্তু বেশ স্লিম, বেশ লাইট, বেশ হালকা, খুব একটা বেশি বড়ও না, এবং সব থেকে ভালো ব্যাপার এক হাতে ব্যবহার করার জন্য ফোনটি কিন্তু বেশ কমফোর্টেবল। অপরদিকে পোকো M4 Proর তুলনায় পোকো M4 5G কিন্তু একটু বেশি বড়, মোটা এবং ভারী। এক হাতে ব্যবহার করার জন্য এটি কিন্তু ঠিক অতটা কমফোর্টেবল নয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুটি স্মার্টফোনের ব্যাক প্যানেলেই কিন্তু কোম্পানি এখানে ব্যবহার করেছে প্লাস্টিক বডি, কিন্তু ক্যামেরা ব্যাম্পে আবার গ্লোসি ফিনিশ ব্যবহার করেছে। তো সবার প্রথমে আমরা যদি পোকো M4 5Gর ব্যাক প্যানেলটি দেখি, এখানে কিন্তু ব্যাক প্যানেলে গ্লোসি ফিনিশ ব্যবহার করা হয়েছে, যা সহজে ক্র্যাশ আসবে না। সত্যি কথা বলতে গেলে এই ক্যামেরা বাম্পের জন্যই কিন্তু ফোনটি একটি সুন্দর লুক পেয়েছে।
অপরদিকে পোকো M4 প্রোর ব্যাক প্যানেলটি যদি আমি দেখি, কোম্পানি কিন্তু এখানেও ম্যাট ফিনিশ ব্যবহার করেছে, যার কারণে এখানেও কিন্তু কোনো ক্র্যাশ আসার সম্ভাবনা নেই। কিন্তু ক্যামেরা বাম্পে আবার গ্লোসি ফিনিশ ব্যবহার করা হয়েছে, যার কারণে হলুদ এবং কালোর সংমিশ্রণে ফোনটি কিন্তু সুন্দর একটি আলাদা লুক পেয়েছে। এই দুটি স্মার্টফোনের ব্যাক সাইডে কিন্তু আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখতে পাচ্ছি না। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুটি কিন্তু সাইডে দেওয়া হয়েছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই সাউথ মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুটি কিন্তু পাওয়ার অন অফ সুইচ। এবার যদি স্মার্টফোন দুটির আমরা উপরের সাইড দেখি, উপরের সাইডে দুটি ফোনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটি ফোনেই আয়ার ব্লাস্টার, যা কিন্তু বর্তমানে সমস্ত অ্যান্ড্রয়েড টিভি, এসি এবং ফ্যানের রিমোট হিসেবে কাজ করবে। এখানে কিন্তু আমরা পোকো M4 প্রোতে দেখতে পাচ্ছি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, যা কিন্তু আমরা পোকো M4 5G তে দেখতে পাচ্ছি না। এবং সেই সাথে দুটি ফোনেই কিন্তু কোম্পানি এখানে 3.5mm হেডফোন জ্যাক দিয়েছে। পোকো M4 Pro 4G তে আমরা দেখতে পাচ্ছি ডুয়েল স্টিরিও স্পিকার, উপরে একটি স্পিকার এবং নিচে একটি স্পিকার। অপরদিকে পোকো M4 5G তে কিন্তু আমরা একটি স্পিকার দেখতে পাচ্ছি, নিচে কিন্তু কোনো স্পিকার এখানে আমরা দেখতে পাচ্ছি না। দুটি স্মার্টফোনেরই বাঁ দিকে রয়েছে সিম ট্রে এবং নিচের দিকে মাইক্রোফোনের ছিদ্র এবং সেই সঙ্গে টাইপ সি সিম সকেট। দুটি স্মার্টফোনেই কিন্তু কোম্পানি এখানে MIUI 13 দিয়েছে। তো প্রথমেই আমরা দেখব দুটি স্মার্টফোনের ডিসপ্লে সাইজ। পোকো M4 5G এই ফোনটির ডিসপ্লে সাইজ 6.58 ইঞ্চি এবং পোকো M4 Pro 4G এই ফোনটির ডিসপ্লে সাইজ 6.43 ইঞ্চি। পোকো M4 5G তে আপনি পাবেন একটি নর্মাল ডিসপ্লে, ফুল এইচডি প্লাস এলসিডি ডিসপ্লে এবং পোকো M4 Pro 4G তে আপনি পাবেন পাঞ্চাল অ্যামোলেড ডিসপ্লে। এখানে কিন্তু পোকো M4 5G তুলনায় পোকো M4 Proর 4G ডিসপ্লে কিন্তু বেশ উন্নত। শার্পনেস, ব্রাইটনেস এবং কালারফুলের দিক দিয়ে এই ডিসপ্লে কিন্তু অনেক উন্নত। দুটি ডিসপ্লে রিফ্রেশ রেট কিন্তু একই 90 হার্টসের এবং রেজুলেশন কিন্তু 1080x2400 পিক্সেলের। স্ক্রিন সেফটি প্রোটেকশনের দিক দিয়ে দুটি ফোনেই কিন্তু রয়েছে গরিলা 3 নম্বর বাচ্চা, অর্থাৎ গরিলা গ্লাস 3। তো এবার যদি দুটি ফোন আমি একসাথে করি, তো দেখতেই পাচ্ছেন এখানে পোকো M4 5G হাইট কিন্তু বেশ একটু বেশি। পোকো M4 5Gর হাইট 163.99 মিলিমিটার। অপরদিকে পোকো M4 Proর হাইট 159.8 মিলিমিটার। থিকনেসের দিক দিয়ে পোকো M4 Pro থিকনেস কিন্তু অনেক কম, 8.08 মিলিমিটার, যা যথেষ্ট ভালো, বেশ স্লিম এবং পাতলা। অপরদিকে পোকো M4 5G থিকনেস 8.9 মিলিমিটার, যা কিন্তু একটু পুরু এবং মোটা। ওয়েটের দিক দিয়ে পোকো M4 5G কিন্তু একটু বেশি ভারী, প্রায় 200 গ্রামের কাছাকাছি। অপরদিকে পোকো M4 Pro 4G কিন্তু বেশ হালকা, 180 গ্রামের কাছাকাছি। অর্থাৎ পোকো M4 5G এবং পোকো M4 Pro 4G এই দুটি ফোনের মধ্যে কিন্তু পোকো M4 Pro 4G এটি কিন্তু 20 গ্রাম হালকা। তো এবারে আমরা সোজা চলে আসবো আমাদের অন স্ক্রিনে এবং দেখে নেবো স্মার্টফোন দুটির বাদ বাকি কম্পারিজন। প্রথমেই দেখে নেবো র্যাম এবং রম। পোকো M4 5G তে সর্বোচ্চ র্যাম 6GB 128GB, অপরদিকে পোকো M4 Pro তে সর্বোচ্চ র্যাম 8GB 128GB। প্রসেসর এবং চিপসেট পোকো M4 5G তে দিয়েছে 2.2 GHz এর একটি মিডিয়াটেক ডায়মন্ডসিটি 700 প্রসেসর, যা সব থেকে ন্যূনতম 5G কানেক্টিভিটি চিপসেট। অপরদিকে পোকো M4 Pro তে রয়েছে অক্টাকর 2.05 GHz এর মিডিয়াটেক হেলিও G95 এর প্রসেসর। এই প্রসেসর কিন্তু পোকো M4 5G এর তুলনায় অনেক উন্নত। এবারে আসবো রিয়ার ক্যামেরায়। পোকো M4 5G তে রয়েছে দুটি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি মাইক্রো ডিপ লেন্স। অপরদিকে পোকো M4 Pro তে রয়েছে ট্রিপল ক্যামেরা। মেন ক্যামেরাটি দিয়েছে 64 মেগাপিক্সেলের, সাথে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি আল্ট্রা হোয়াইট লেন্স এবং তার সাথে 2 মেগাপিক্সেলের একটি মাইক্রো লেন্স, যা কিন্তু পোকো M4 5G এর তুলনায় অনেক বেটার। এবারে দেখবো ফ্রন্ট ক্যামেরা। পোকো M4 5G এর ফ্রন্ট ক্যামেরাটি দিয়েছে 8 মেগাপিক্সেলের এবং অপরদিকে পোকো M4 Pro তে দিয়েছে 16 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা, যা কিন্তু পোকো M4 5G এর তুলনায় অনেক ভালো। এবারে দেখবো স্মার্টফোন দুটির ফটো ক্লিক এবং শট। তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন স্মার্টফোন দুটির রিয়ার ক্যামেরার ক্লিক শট। এখানে আমার ক্যামেরা সম্বন্ধে কিছু বলার দরকারই পড়ে না। এবার দেখবো ফ্রন্ট ক্যামেরার ক্লিক শট। এখানেও দেখতে পাচ্ছেন দুটি স্মার্টফোনের ফ্রন্ট ক্যামেরার ক্লিক এবং শট। পার্থক্যটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এবারে দেখবো স্মার্টফোন দুটির ব্যাটারি কত দিয়েছে। পোকো কিন্তু এখানে দুটি ফোনেরই ব্যাটারি একই দিয়েছে 5000 mAh, যা কিন্তু যথেষ্ট ভালো। নেটওয়ার্ক টাইপ পোকো M4 5G তে রয়েছে 6টি ব্র্যান্ডের 5G নেটওয়ার্ক সাপোর্ট। অপরদিকে পোকো M4 Pro তে নেটওয়ার্ক টাইপ কিন্তু আপনি শুধুমাত্র 4G পাবেন। এক্সটার্নাল মেমোরি সাপোর্ট পোকো M4 5G তে এক্সটার্নাল মেমোরি 512GB পর্যন্ত সাপোর্ট করবে। অপরদিকে পোকো M4 Pro তে এক্সটার্নাল মেমোরি 1TB পর্যন্ত সাপোর্ট করবে। ব্লুটুথ সাপোর্ট
পোকো M4 5G তে আপনি পাবেন 5.1 এর ব্লুটুথ সাপোর্ট, অপরদিকে পোকো M4 Pro তে আপনি পাবেন 5.0 এর সঙ্গে ব্লুটুথ সাপোর্ট। গ্রাফিক্স পিপিআই এর দিক দিয়ে পোকো M4 5G তে আপনি পাবেন 401 এর পিপিআই এর গ্রাফিক্স, অপরদিকে পোকো M4 Pro তে আপনি পাবেন 409 এর পিপিআই এর গ্রাফিক্স। এবারে দেখব ফোন দুটির অপারেটিং সিস্টেম। পোকো M4 5G তে কোম্পানি দিয়েছে MIUI 13 এর সাথে অ্যান্ড্রয়েড 12 অপারেটিং সিস্টেম, অপরদিকে পোকো M4 Pro তে দিয়েছে MIUI 13 এর সঙ্গে অ্যান্ড্রয়েড 11 অপারেটিং সিস্টেম। এবারে দেখব ভিডিও রেকর্ডিং এর ফ্রেম রেট। দুটি ফোনেই কিন্তু আপনি পাবেন 1080p at 30 fps এর ভিডিও রেকর্ডিং এর সুবিধা এবং সবশেষে ওয়ারেন্টি পিরিয়ড। দুটি ফোনেই কিন্তু আপনি পাবেন এক্সারসাইজ ওয়ারেন্টি 6 মান্থ এবং হ্যান্ডসেট ওয়ারেন্টি 1 ইয়ার। তো বন্ধুরা, এই দুটি স্মার্টফোনের মধ্যে আমার ব্যক্তিগতভাবে সব থেকে বেটার এবং বেস্ট এবং পারফেক্ট বলে মনে হয়েছে পোকো M4 Pro, কারণ এখানে অনেক বেটার প্রসেসর দেওয়া হয়েছে, বেটার ক্যামেরা দেওয়া হয়েছে, অ্যামোলেড পাঞ্চল ডিসপ্লে রয়েছে, 33 ওয়াটের একটি সুপারফাস্ট চার্জার দেওয়া হয়েছে এবং সবশেষে সব থেকে বড় ব্যাপার, মোবাইলটি স্লিম, লাইট ওয়েট এবং খুব একটা বেশি বড়ও না, পারফেক্ট সাইজ। এবং যদি পোকো M4 5G আমরা দেখি, 5G কিন্তু এখনো আসেনি, 5G আসতে সময় লাগবে। আমি বলবো 5G চক্করে না গিয়ে আপনি পোকো M4 Proই পারচেস করুন, কারণ এই ফোনটিতে बेहतरीन ज्यादा प्रोसेसर दे रहा है, बेहतरीन कैमरा दे रहा है, फास्ट चार्जर दे रहा है, एमोलेड डिस्प्ले दे रहा है। तो यही सेट अपनी पसंद करबेन नाकि 5G का लो वेरिएंट? मैं लो वेरिएंट ही कहूंगा। इसमें डायमेंसिटी 700 प्रोसेसर दिया गया है। आज की डेट में तो इससे एडवांस यही बजट में मिल गया। বাদ বাকি আপনার পছন্দের উপরেই ছেড়ে দিলাম। এবার আপনিই বলবেন এই স্মার্টফোন দুটির মধ্যে কোন স্মার্টফোনটি আপনি পছন্দ করছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের আগামীতে মোবাইল পারচেস করার জন্য অনেক কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্তে, সালাম।